সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলা ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম জানাচ্ছি। আমি নয়ন আহমেদ। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি সাদিকা ডেইরি ফার্ম। এই ফার্মের অবস্থান পাবনা জেলায় ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম এবং অরণখোলা হাটের পাশে এই খামারটি অবস্থিত। তো এই খামারের প্রতিবেদন আপনাদেরকে এর আগেও দেখানো হয়েছে। তো এবারে এসে দেখতে পারলাম, এবারে ছায়েদ কাকা খুবই সুন্দর সুন্দর আকর্ষণীয় বকনা বাচ্চা উনি কালেকশন করেছে। তো আজকের পর্বে এই বাচ্চাগুলোই দেখাবো, আর এগুলো কী দাম হলে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন এবং কি কি সুযোগ সুবিধা আপনারা এখান থেকে পাবেন সেসব বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন কাকা? আলহামদুলিল্লাহ কাকা, আমি ভালো আছি। আচ্ছা, আপনাকে তো আমার দর্শকরা অনেকেই চেনে, তারপরে অনেক নতুন দর্শক যারা রয়েছে তাদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু জানিয়ে দিবেন শুরুতে। পরিচয়, আমার নাম মোহাম্মদ আবু সাইদ, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, হাটের পাশে আমার বাসা। আচ্ছা, আপনার কিন্তু অনেক প্রশংসা রয়েছে আমার দর্শকদের কাছে। তো এবারে এসে তো খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় কিছু বাচ্চা দেখতে পারলাম আপনি কালেকশন করেছেন। তো এখানে কি কি জাতের গরু আছে এবারে কালেকশনে? এখানে আল্লাহর রহমতে দর্শকের দেওয়ার উদ্দেশ্যে সবসময় অল্পই কালেকশন করি, তবে জাতমান মাথায় রেখেই কাজ করি, যে কোনো দর্শক বা যেন গরু বাছুর নিয়ে ক্ষতিগ্রস্তের মধ্যে না পড়ে, অবশ্যই সে লক্ষ্য রেখেই কাজ করি। আলহামদুলিল্লাহ, এর মধ্যে 6টা বাচ্চা কালেকশন করছি। তার মধ্যে 4টা হচ্ছে জেনাইন হলিস্টার ফ্রিজিয়াম যে বাচ্চা বলে সেগুলা, আর একটা হচ্ছে হলিস্টার ফ্রিজিয়াম সার বাচ্চা, একটা সাইওয়াল 100 পাকিস্তানের সাইওয়াল। আচ্ছা, 2022 সালের সেরা কালেকশন ধরা চলে আমার দেখায়। আচ্ছা, এগুলো আল্লাহর রহমতে আগেরকার মতন একবার সীমিত হয়ে আছে। আচ্ছা, কেমন দামের এই বাচ্চাগুলো কেমন দামে রাখছেন এবারে? এগুলো 48 থেকে শুরু করে 57,000 টাকা পর্যন্ত আছে। তবে দর্শক দেখলে বুঝতে পারবে যে আসলে কথা কাজের সাথে কতটা মিল আছে। শুধু কথা বললে তো হবে না, আসলে মালের সাথেও সংযোগ করা লাগবে। দর্শক আমার কথার সাথে এবং প্রত্যেকটা গরুর সাথে অ্যাকুরেট মিলাই নিতে হবে। যদি কথা কাজের সাথে মিল থাকে তাহলে আলহামদুলিল্লাহ তাহলে নিবে, আর কথা কাজের সাথে মিল না থাকলে, গরু বাছুরের সাথে মিল না থাকলে তার দর্শক নেওয়ার কাম নাই। আর এত সুন্দর সুন্দর সুপার বাচ্চা কালেকশন করছি, আল্লাহর রহমতে দর্শক দেখলে বুঝতে হবে যে আসলে কত পার্সেন্টের বাচ্চা। আর এগুলো কোনো লসের সম্মুখে বাচ্চা না। এগুলো লালন পালন করলে টাকা বৃদ্ধি হবে একদম, যতদিন যাবে ততই টাকা পয়সা বাড়বে, কমার কোনো রাস্তা নাই। আচ্ছা, তো এগুলো আমরা চলেন এক এক করে দর্শকদের দেখায়, আর এগুলোর বর্ণনা একটু আমাদের জানাবেন এক এক করে। আচ্ছা ঠিক আছে, দর্শকের দেখান, সঠিক জানাবেন। আমার মতো শুরুতে 1 নম্বরে একটা গরু দেখতে পাচ্ছি আমরা, সাদা কালো রঙের। এটা কোন জাতের গরু? এটা 100 হলিস্টার ফ্রিজিয়াম বাচ্চা। 100 হলিস্টিয়ান ফ্রিজিয়ান, খুব একটা হাই কোয়ালিটি পার্সেন্টের, খুব একটা দারুণ সুপার বাচ্চা। সুন্দর যে দর্শকের দেখা, পাগুলো কত মোটা, ঠিক আছে, পাটগুলা সাদা, কোনো নাভি নাই, গলার কুম্বল নাই, এবং নেজটাও হাঁটুর উপরে। আচ্ছা, বয়সটা কেমন হয়েছে এটার? বয়স 8.5 মাস হবে। 8.5 মাসের মতো বয়স হয়েছে। আচ্ছা, অবশ্যই। তো এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন? এটা টাকার একটা প্যাকেজ তৈরি করেছি। হ্যাঁ, 48,500 টাকা পিস। 48,500 টাকা পিস। আচ্ছা, এটা কি এর মাঝে কি দরদামের সুযোগ থাকবে? সামান্য সম্মান পাবে, আমার কিছু না। এর মাঝেও দরদামের সুযোগ আছে? আচ্ছা, কেউ যদি সিঙ্গেল একটা দুইটা নিতে চায় তাহলে কি দিতে পারবেন? ওটা নিলে 55,000 টাকা লাগবে। 55,000 টাকা সিঙ্গেল এটার দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে। আচ্ছা, তারপরে দ্বিতীয় নম্বরে আরেকটা সুন্দর করে আমি সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি। এটা কোন জাতের গরু? অনেকে রানী শঙ্কর শখের ডাক বলা আছে। রানী শঙ্কর বলতে কোন তো জাত নাই, অরিজিনাল 100 যে হলিস্টার ফ্রিজিয়াম এই বাচ্চাগুলো। 100 হলিস্টিয়ান ফ্রিজিয়ান, আমরা খুব পাতলা এবং মাথাটাও খেলতে দর্শকের দেখান। এটা মুন্ডার সামান্য বেশি আছে, তবে এটা বলবো না ভবিষ্যতে কি হবে। আচ্ছা, এখনো ছোট বাচ্চা, সেই হিসাবে বলা যাচ্ছে না। ছোট ছোট বড়ের পাতার মতন, এবং নেক্সটটাও গিরির উপরে, খুব সুপার একটা পার্সেন্টের বাচ্চা। দর্শক দেখলেন। বয়সটা কেমন হয়েছে এটার? 7.5 মাস হবে আনুমানিক। 7.5 মাস বয়স হয়েছে। খাবার দাবার ধরছে সম্পূর্ণ? আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা বাচ্চাই সুস্থ। খাবার দাবার না ধরে কখনো সম্ভব এগুলো কালেকশন করা। আচ্ছা, তো এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন সিঙ্গেলে? এটা বাচ্চার দাম চাচ্ছি ওই যে লটে নিলে 48,500 টাকা পিস পড়বে। 48? সিঙ্গেল নিলে এটার দাম পড়বে 50,000 টাকা। সিঙ্গেল নিলে 50,000 টাকা চাচ্ছেন, এর মাঝে দরদামের সুযোগ আছে। আচ্ছা, তারপর 3 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, এটাও হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চারা দর্শকের দেন, খুব সুন্দর করে দেখান। 4টা পাও সাদা, খুরগুলা, কোনো নাভি নাই, গলার কম্বল নাই। এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। নেক্সটটাও দর্শকের দেখেন, একবারে ছোট, যে মূলত হলিস্টার ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য, আচ্ছা, মতো এগুলো এদের মধ্যে আছে। এবং মাথাটাও দর্শকের দেখেন, আচ্ছা, ছোট ছোট, মুখও গোলাপি। বয়সটা কেমন হয়েছে এটার? এটা বয়স 7.5 মাস হবে। 7.5 মাস বয়স হয়েছে।
এটাও পরিপূর্ণ সুস্থ সবল আছে। কোনো সুস্থ সবল, এবং লাল যে পশমটা, এই পশমটা থাকবে না, এটা কালো হয়ে যাবে। তার আংশিক এখনই দর্শক মানে বোঝা যাচ্ছে এটা কালো হয়ে যাবে, ওটা উঠে যাবে। আচ্ছা, তো এটার দামটা কেমন চাচ্ছেন? এটা ওই লটে নিলে 48,500 টাকা। আর সিঙ্গেলে যদি কেউ নিতে চায়? এটা 48,000 টাকা। সিঙ্গেলে নিতে চাইলে 48,000 টাকা চাওয়া দাম, এর মাঝেও দরদামের সুযোগ আছে? হ্যাঁ আছে, অল্প হালকা। আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় অবশ্যই দরদাম করে একটা দুইটা চাইলেও নিতে পারবে, লটে নিতে চাইলেও নিতে পারবে। আর যে প্যাকেজে 4টা তৈরি করছি তার মধ্যে লাস্ট একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, এখানে 4 নম্বরে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি এটা ষাঁড় বাছুর। এই 4টার একটা প্যাকেজ তৈরি করছি, তার মধ্যে একটা ষাঁড় বাচ্চা, 3টা হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা। আচ্ছা, এই ষাঁড়গুলো তো আসলে ব্রিডিং এর জন্য নিতে পারে? জি জি, ব্রিডিং নিতে পারে। তারপরে এগুলা খামারে খুব একটা সৌন্দর্য, আর এগুলা মাংসের জন্য খুব ভালো একটা গরু। এগুলা দ্রুত ব্রয়লার মুরগির মতন দ্রুত বাড়ে। আচ্ছা, গ্রোথ গুলো বাইরে, জি জি জি, খুব ভালো। পাতগুলো খুব মোটা মোটা, গ্রোথ খুবই ভালো, আর এগুলো খুব দ্রুত গ্রোথ হয় আর কি ফিজিয়ান গরুগুলো। তো এটা আসলে মাংসের জন্যও নিতে পারে এবং ব্রিডিং এর জন্যও নিতে পারে। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে? এটা বয়স আনুমানিক আপনার হচ্ছে 8 মাসের মতন হবে। 8 মাসের মতো বয়স হয়েছে। কিনা জিনিস তো। আচ্ছা, একটা ষাঁড় বাছুর। জি, জি। দাম চাচ্ছেন কত এটার? এটার দাম চাচ্ছে 48,500। 4টা যে একটা প্যাকেজ তৈরি করছি, 3টা ফ্রিজিয়াম, একটা ষাঁড় বাচ্চা, 48,500 টাকা দাম রাখছি। 48,500 টাকা, 3টা বকনা বাচ্চা আর একটা ষাঁড় বাচ্চা। দর্শক দেখলে আচ্ছা, এই গরুগুলা কোন জাতের আর দামটা ঠিক আছে কিনা। আর কোনো ভাইয়ের যদি পছন্দ হয় সিঙ্গেলে যদি নিতে চায় একটা দুইটা, সেই ক্ষেত্রে পারবে, কোনো সমস্যা নেই। লটে বাচ্চা 3 দামের বেশি, তারপরে দেখা যাক কি হয়। সিঙ্গেলে নিতে পারলে দামটা একটু ব্যতিক্রম হবে। আচ্ছা আরে যে জাতের বাচ্চা তো মানে খামার সাজানোর উপযুক্ত এগুলো বাচ্চা। আচ্ছা, আজকের বাচ্চাগুলো আসলে খুবই আকর্ষণীয়, কালার আকর্ষণীয়। দর্শক দেখলে বুঝবে যে আসলে কোনটা কত পার্সেন্টের গরু, কি সমাচার, সেটাই। এগুলা দিয়ে খামার তৈরি করা যাবে কি যাবে না। আচ্ছা, তারপরে এই পাশে 5 নম্বর সিরিয়ালে একটা লালচে রঙের বকনা দেখতে পাচ্ছি আমরা। পাকিস্তানে যাকে শাইওয়াল বলে, সে শাইওয়াল 100 শাইওয়ালের বাচ্চা। আচ্ছা, এবং নিচের দিক দিকে সাদা, পাকিস্তানি শাইওয়াল বলে। পাকিস্তানি শাহিওয়াল। কান, মাথা এবং গলার কুম্বল নাভি দর্শক দেখলে বুঝতে পারবে। খুবই ভালো পার্সেন্টেজ আছে। আমি গরু কালেকশন করে অল্প, তবে আল্লাহর রহমতে প্রত্যেকটা জাতমান সম্বন্ধে কালেকশন করি। আচ্ছা, আমি চাই না কোনো দর্শক ভাই নিয়ে ভবিষ্যতে কোনো ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ুক। গ্রোথও তো মাশাআল্লাহ খুবই ভালো। সুন্দর। এবং তলাটাও দর্শককে দেখেন, এত মোটার তলা, 4টা বাচ্চা 4 জায়গায়। আর শাহিওয়াল গরুগুলোর এমনিতেই তলা অনেক বড় হয়, যেটা মূলত পাকিস্তানি জাত, সেগুলোর গোলে বেশি হয়। আচ্ছা, খুব সুন্দর। এই শাহিওয়াল গরুগুলোর দুধ কেমন আসে বাংলাদেশ ওয়েদারে? ভালো কোয়ালিটি? 10-এর নিচেই আর সবসময় থাকে। 10-এর নিচেই থাকে। জি, এটা বাচ্চার জন্য সবচেয়ে বেটার। আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে? এটার বয়স আনুমানিক 9 মাসের মতো। 9 মাসের মতো বয়স হয়েছে। এখন পর্যন্ত পরিপূর্ণ সুস্থ সবল আছে? প্রত্যেকটা বাচ্চা আল্লাহর মতো সুস্থ সবল বাচ্চা। আচ্ছা, এটার দামটা কেমন চাইবেন আপনি? এটার দাম হচ্ছে 53,500 টাকা। 53,500 টাকা। দরদামের সুযোগ আছে তো? অল্প সামান্য সম্মান করা যাবে, কিছু না। আচ্ছা, সীমিত দরদামের সুযোগ থাকবে প্রত্যেকটা গরুতেই। তারপর 6 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা কাকা, এটা কোন জাতের? দর্শক দেখান খুব সুন্দর করে। এটা হলিস্টিয়ান ফিজিয়ান জাতের একটা বকনা বাছুর। নাক মুখগুলা সব গোলাপি, দর্শক দেখান। আচ্ছা, এটা একটু বড় সড়ো আকৃতির দেখতে পাচ্ছি। এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে কাকা? বয়স আনুমানিক 10 থেকে 9.5 মধ্যে হবে। 10 মাসের মতো বয়স হবে আনুমানিক। একটু কম হতে পারে। আচ্ছা, এগুলা দর্শকের দেখেন একবার ছোট, 4টা বার 4 জায়গায়। তো এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, কেমন দাম চাচ্ছেন আপনি? দাম হচ্ছে 57,500 টাকা। 57,500 টাকা, 10 মাসের একটা বকনা বাচ্চা। আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে এর মাঝেও দরদামের সুযোগ দিবেন? পুরো নাভি গলার কুম্বলের দর্শক ভালো করে, নেসগুলো সব ছোট ছোট, পাটটা ফুলগুলো সাদা, পাটটা মোটা, খুব ভালো পার্সেন্টেজ আছে। আচ্ছা, ঠিক আছে। তা আপনার কালেকশনে এই গরুগুলোই ছিল? হ্যাঁ, আল্লাহর রহমতে এই 6টা বাচ্চাই ছিল। তো কাকা, আপনার গরুগুলো তো দেখলাম, এবারে কালেকশনে সত্যি আমার কাছেও খুব ভালো লেগেছে আপনার গরুগুলো। তো আমার অনেক দর্শক রয়েছে যারা এই ধরনের গরু নিয়ে লালন পালন করতে চায়, খামার করতে চায়, তারা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে? যোগাযোগের ব্যবস্থা, ফোন নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে। আর এখানে সকল ধরনের সুযোগ সুবিধা আছে, ব্যাংকের সকল ব্যাংকের ব্যবস্থা আছে এখানে। হ্যাঁ, দর্শকরা অনেকেই জানে, তারপরেও কিছু কিছু দর্শক যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে আর কি এই কথাগুলো আবার নতুন করে বলা লাগে। হ্যাঁ, তাদের উদ্দেশ্যে কোনো দর্শক ভাই যদি আমার কোনো গরু বাছুর যদি এগুলা যদি তার মনের মতন হয়, পছন্দ হয়, নেওয়ার ইচ্ছা যদি আগ্রহ জাগে, যদি আমার খামারে আসতে হয় তাহলে বড়ই ভালো, আলহামদুলিল্লাহ, আমি নিজেও খুব খুশি হব। আর কোনো দর্শক ভাই যে আসতে যে কোনো সমস্যা অনেকে আসতে পারে না,
তাহলে আমার নিজ দায়িত্ব টাকা পয়সা আমাকে পেমেন্ট করে দিলে ব্যাংকের মাধ্যমে, আর নিজ দায়িত্ব আমি ধরুন এগুলো আমি ওনার বাসায় পৌঁছানো পর্যন্ত দায়িত্বটা আমার। যেভাবে পাঠাচ্ছি অনেক দর্শকে ওভাবেই ইনশাল্লাহ যাবো। আচ্ছা, সেই ক্ষেত্রে গাড়ি ভাড়া যার যার ভাড়া তার দিতে হবে। ভাড়াটা তো অবশ্যই দিতে হবে, আমি তো ভাড়া একই দাম চাইনি, শুধু গরুর দাম চাইছি, আর ভাড়া ওনাকে দিতে হবে, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।